Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel. Samoly ব্লগে আবারও আপনাদেরকে স্বাগতম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এটা আমার ছেলের জন্মদিনের ভিডিও। আজকে আমার মেজো ছেলের তৃতীয় জন্মদিন। খুবই সিম্পল ভাবে সেলিব্রেট করলাম। দেখতে দেখতে আমার ছোট্ট বাবাটা বড় হয়ে যাচ্ছে। ও তো অনেক খুশি। মনে হয় এই সেদিন আমার কোল জুড়ে আমার মেজো ছেলে পৃথিবীতে আসলো। এখনো 3 বছর হয়ে গেল। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে ভালো রাখে, সুস্থ রাখে। ও যেন বড় হয়ে ভালো একজন মানুষ হয়। আসলে তেমনভাবে কিছু করা হলো না, খুবই সাধারণভাবেই করলাম। আমার হাজবেন্ডের 2 বেলা কাজ ছিল, তাই আগে থেকেই প্ল্যান ছিল যে কিছু করব না, শুধু একটা কেক আনবো ছেলেকে খুশি করানোর জন্য, আর কিছু না। তারপর আমার হাজবেন্ডের রিলেটিভ 2-3 জন ভাইয়া ভাবিকে বললাম। সন্ধ্যার পর এই জাস্ট একটু আড্ডা, খাওয়া দাওয়া। তো আমি চিকেন ভুনা খিচুড়ি রান্না করলাম। খুবই ছোট্ট আয়োজন। তো সবাই মিলে এখন বসে খাবো। একটু আড্ডা মারলাম, গল্প করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।